সে এক দেশে ছিল এক রাজা, তার দুই রানী। এক রানী মানুষ রানী, তার ছেলের নাম কুসুম। আর এক রানী রাক্ষসী রানী, তার ছেলের নাম অজিত। অজিত কুসুম দুই ভাই গলাগলি, বড় ভাব। তাই না দেখে রাক্ষসী সেই রানী মনে বড়ে কাল, তার জিভে সব সব লাল। সতীন ভূতের মাংস খাবে তবে করে গাল। রাক্ষসী সেই রানী লোভে চক চক চোখ, শুধু খাবে রাত্রির হোক। সতীন ভূতের মুন্ডু খাবে দিয়ে লঙ্কা ঝাল। রাক্ষসী সেই রানী আপন পেটের ছেলে, দুই ভাই বেড়ায় হেসে খেলে। সতীর পুত্রের সঙ্গে থাকে সকাল বেকাল। রাক্ষসী রে হলো কাল, রাক্ষসী রে হলো কাল, রাক্ষসী রে হলো কাল। তখন কালো ঘুমটারে উঁকি ঝুঁকি মারে, ও তার জিভ লক লক করে যেন সতীর মরে। রাজার হাতি সালে হাতি মরে রাতারাতি, আর ঘোড়া সালে ঘোড়া মরে জোড়া জোড়া। রাতে ঝুম ভরে হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও, হাউ মাউ খাও বলে। রাক্ষসী যায় সেথায় যেথায় অজিত কুসুম ঘুমায়। গা ছম ছম করে আর বুক খন খন করে, গায়ের রঙে কাদা, চোখের পলক ফাটা। অজিত কুসুমকে নিয়ে রাক্ষসী উঠল ছাড়ে, সেখানে রাক্ষসদের হাট। পরদিন সকালবেলা মিছিল মিছিল পাক পাকানির ডাক শুরু হয়েছে। সোনার রোদে ফটফট করছে আকাশ, বাঁশের বন হাওয়ায় দোলে, মাটি চষে চাষ। আরে আরে কি হাট্টি মাটি মাঠে দুটো ডিম, তাদের দেখুন পাখি
আরে আরে কি বিমের মধ্যে দেখি রাজার দুটো ছেলে কোথা থেকে এলে একটি আরেকটা ঝিনি লাল কমলার নীল কমলে বড্ড দেখিনি তাদের বড্ড দেখিনি তাদের বড্ড দেখিনি চাষি ভাই গো আমাদের কেউ নাই গো চাষি ভাই গো আমাদের কেউ নাই গো কি নাম দেশে গেলাতে সবাই কোথায় থাকে রাজা বলে যাও চাষি ভাই গো আমাদের কেউ নাই গো এই ছেড়েছে বলবো কি করি রাজা মশাই থাকে তবে আরো নীল না দোষ এই দেশেতে বড় খোকস চারিদিকে মাও মাও খাই ভয়ে থাকে রাজা মশাই যদি মারে খোকস রাজা পাবে বড় সুন্দর দেবেন তাকে করে যুবরাজ রাজকন্যা সে পাবে চলনা মোরা দুই ভাই নিয়ে বলি গানা ভাই লাল কমলার নীল কমল গায়ে মোদের জাদুকর এক কমেতে রাক্ষস মারি যত খোকস আপনি ঘুমর মন কনক খোকস মাকে লাল কমল আর নীল কমলের একটা পুকুরি তরোয়াল ধরে বসে রইল তার রাত কাটে কেউ আর আসে না। আলো কদম্ব কেটে গেল। কেউ আসে না। এমন সময় নীলকমল মনি নীলকমল ও মা আক্রোশে ছিল মারে আচ্ছা বাবা দেখি তবে নখের ডগাতে নখের ডগাটার ছুরির মতো দাঁত না জানি হয় সে কি তোদের
একে সব ক্ষোভগ্রস্ত উজাড় হয়ে গেল। বাকি রইল সেই রাক্ষসী রানী। তার মরণ আছে কোথায়? তেপান্তরের মাঠ পেরিয়ে রাক্ষসীদের দেশে মস্ত যে এক দিঘিওটার পাতাল গুহার শেষে লুকানো এক কৌটায় ভ্রমরা ভ্রমরি মারতে যদি পারো তবে রাক্ষসী যায় মরি। তখন লাল কমল আর নীল কমল চলল এপান্তরের মাঠ পেরিয়ে ব্যঙ্গমা ব্যঙ্গমের পিঠে চড়ে সেই রাক্ষসীর দেশে। সেই পুরী রাজ্য জোড়া রাক্ষস রাক্ষসী ভরা নিশিরাতে মানুষ ঘরে সাত সাগরে পারে চড়ে সে কি পুরী রাজ্য জোড়া রাক্ষস রাক্ষসী ভরা। সেখানে থাকে জটিগুড়ি নামে এক রাক্ষসী। জটপি ছুটি উড়ি গো তুমি মোদের আইমা লাল কমল আর নীল কমল নাতি তোমার হয় না? নাতি তো তোর গায়ে গেল আলুর আলুর গন্ধ। নাতি হতো লোহার লড়াই ফিরিয়ে যা, তবে জানি রঙ্গ। কোমর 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 লোহার গড়াই এই দেখো না চিবিয়ে খাই মিথ্যে করো সন্দ চোখ কি তোমার অন্ধ? সেদিন নিশুতি রাত নামল যে রাক্ষসদের পুরীতে কেউ কোথাও নেই। নীলকমল এলো সেই দিঘির পাড়ে চুপি সারে এক ডুবে তুলে আনল পাতালপুরীর কৌটো। কৌটো খুলতে বেরিয়ে পড়ল দুই ভোমরা ভ্রমরি, রাক্ষসদের জীবন কাঠি মরণ কাঠি। তখন তারা তরোয়াল নিয়ে কি করবে? জীবন কাটি ভোমরাটা যেই না ছেড়া পা যেথায় যত রাক্ষসে খসে গেল পা। মরণ কাটি ভোমরাটা যেই না ছেড়া ডানা যেথায় যত রাক্ষসে চোখ যে হলো কানা। হাত পা ভাঙা চোখ কানা হই মুন্ডুগুলো নড়ে উড়মুড়িয়ে ছুটে আসে খাও খাও করে। যেই না এবার ভোমরাটা বুকে পড়ল ভার রাক্ষসী রানী মা মরে ধড়ফড়িয়ে গা। তারপরে যেই ভোমরিটাকে মারল তরোয়ালে রইল না কেউ বেঁচে আর রাক্ষসীর পালে রাক্ষসীর পালে। রাক্ষস পুরী খাঁ খাঁ। একটা রাক্ষসও আর বেঁচে রইল না। তখন ব্যঙ্গমা ব্যঙ্গমীর পিঠে চড়ে লাল কমল আর নীল কমল এলো বিলের মতো তাদের রাজ্যে ফিরে। তখন রাজ্যে পড়ে গেল হুলস্থুল। কোন দেশের দুই রাজার কুমার এই পুরীতে এলো খোঁজ মেরেছে সব বিপদ কেটে গেল। রাক্ষস মেরেছে শুনে রাজা মশাই আসে অচিনপুরের লাল কমলার নীল কমলের পাশে। অর্ধেক রাজত্ব আর দুই রাজকন্যার সাথে লাল কমলার নীল কমলের
নটে গাছটি মুড়লো আমার কথাটি ফুরলো নটে গাছ